আসসালামু আলাইকুম। আমি ওয়াদুদ ফ্রম টেকনিক্যাল ইংলিশ লার্নিং হোম। আশা করি আমার প্রত্যেকটা ভাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কানেক্টরসের একটা ক্লাস নিব, দ্যাট ইজ টেকেন ফ্রম কুমিল্লা বোর্ড 2017, যেটা আপনাদের কোনো গ্রামার রুল লাগবে না, বাংলা অর্থ দিয়ে উত্তর করতে পারবেন। এবং আমি একটা উত্তরের পাশাপাশি আরও যে অনেকগুলো ইউজ করা যায় সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। কারণ আমরা অনেক টিচার এবং যারা শিক্ষার্থী আছেন তারা অলওয়েজ ডিপেন্ড অন আনসার শিট, এবং আনসারে যদি আমরা যখন একটা উত্তর লেখা দেখি আমাদের মাথায় কাজ করে আসলে এটাই বোধহয় উত্তর হবে, এবং এর বাইরে যদি আমরা দিই তার উত্তর হবে না। দ্যাট ইজ ওয়াই আই উইল ট্রাই টু চেঞ্জ দ্য আইডিয়া। আমি আইডিয়াটা চেঞ্জ করার চেষ্টা করব এবং আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিব কীভাবে আপনারা ভিন্ন উত্তর ব্যবহার করেও করতে পারবেন যদি বাংলা কথার সাথে অর্থ মিলে। সো গাইস, লেটস গেট স্টার্টেড। যারা এসএসসি পরীক্ষা দিবেন এবং এই কানেক্টরস, বিসিএস অথবা যে কোনো কম্পিটিটিভ এক্সামেই এই কানেক্টরসটা আসে, সো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আমরা প্রথম একটু জেনে নেই কানেক্টর মানে কি। হোয়াট ইজ কানেক্টরস ইন ইংলিশ গ্রামার। আমি এখানে ইংরেজিতে লিখেছি, বাট আমি আপনাদেরকে প্রত্যেকটা পার্ট বাই পার্ট বুঝিয়ে দিব। আমরা এখানে লেখা দেখতে পারতেছি, কানেক্টর আর দ্য ওয়ার্ডস। কানেক্টরস হচ্ছে শব্দ সমষ্টি অথবা শব্দ, হুইচ কম্বাইন, যেটা যুক্ত করে, টু ওয়ার্ডস, দুইটা শব্দকে, ফ্রেজেস শব্দ সমষ্টিকে, অ্যান্ড সেন্টেন্সেস এবং বাক্যকে টুগেদার একত্রিত করে। দ্যাট মিনস আমরা বুঝতে পারলাম কানেক্টর মানে হচ্ছে দুই বা ততোধিক শব্দ অথবা শব্দ সমষ্টি এবং বাক্যগুলোকে সংযুক্ত করার জন্য ব্যবহার করা হয়। দে হ্যাভ দ্য সেম মিনিংস অফ এ কনজাংশন। সেগুলোর কনজাংশনের সাথে সেম মিনিংস আছে, বাট ডিফার ইন দেয়ার ফাংশন, কিন্তু তাদের কার্যপ্রণালীর দিক থেকে কাজের দিক থেকে এগুলো ভিন্ন। তো এখানে দেখেন লেখা আছে কনজাংশন এবং কানেক্টরসের ডিফারেন্স কি, আমি এটাও আপনাদেরকে এখানে বুঝিয়ে দেব। কনজাংশন আর ইউজড, কনজাংশন ব্যবহার করা হয় টু কানেক্ট এ নাউন, একটা নাউনকে যুক্ত করার জন্য, উইথ অ্যানাদার নাউন, আরেকটা নাউনের সাথে। দ্যাট মিনস কানেক্টরস হচ্ছে কি শব্দ সমষ্টি এবং বাক্যগুলোকে সংযুক্ত করার ওয়ার্ড, আর কনজাংশন হচ্ছে এক নাউনের সাথে আরেকটা নাউন কিভাবে সংযুক্ত করবেন সেটা দেখাবে। টু ইন্ডিপেন্ডেন্ট ক্লোজেস, দুটি আলাদা ক্লজ থাকবে, ডিফারেন্ট সেন্টেন্সেস, বিভিন্ন বাক্য থাকবে, সেগুলোকে অথবা এ গ্রুপ অফ ওয়ার্ডসকে সংযুক্ত করা। বাট মেইনলি মনে রাখবেন কনজাংশন হচ্ছে নাউন এবং নাউনকে সংযুক্ত করে, দুইটা আলাদা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ থাকলে, বাক্যের অংশ থাকলে সেটাকে সংযুক্ত করে। ডিফারেন্ট সেন্টেন্সেস, বিভিন্ন বাক্যগুলোকে সংযুক্ত করে। এ গ্রুপ অফ ওয়ার্ডস অথবা এক শব্দ সমষ্টিকেও সংযুক্ত করে। কানেক্টরস আর ইউজ টু কানেক্ট। আর কানেক্টর কীভাবে বুঝবেন? কানেক্টর আর ইউজ টু কানেক্ট এ লার্জ গ্রুপ অফ ওয়ার্ডস, ফ্রেজেস এবং সেন্টেন্সেস। যেমন একটা উদাহরণ দিই, কনজাংশন কোনটা আর কানেক্টরস কোনটা। দেখেন এখানে লেখা আছে লিজা অ্যান্ড রিয়া। দ্যাট মিনস নেম মানে হচ্ছে নাউন। দেখেন দুইটা নাউনকে সংযুক্ত করার জন্য এখানে অ্যান্ড ব্যবহার করেছে। দ্যাট মিনস এইখানে অ্যান্ডটা হচ্ছে কনজাংশন। এরপরে যাই, আই ব্রক মাই লেগ, হাউএভার আই স্টিল ফিল গ্রেট। আমি আমার পা ভেঙে ফেলেছিলাম, যাই হোক, আই স্টিল ফিল গ্রেট, আমি এখনও এটা ভালো অনুভব করছি। হিয়ার হাউএভার, এখানে লক্ষ্য করেন হাউএভার এটা দুইটা নাউনকে কিন্তু সংযুক্ত করার জন্য ব্যবহৃত হচ্ছে না, অথবা দুইটা আলাদা বাক্য, স্বাধীন বাক্যর সাথে সংযুক্ত হচ্ছে না। সংযুক্ত করতে এই হাউএভার ব্যবহৃত হচ্ছে না। হাউএভার কানেক্ট টু গ্রুপস অফ ওয়ার্ডস, দুইটা শব্দ সমষ্টিকে একত্রিত করতেছে, হুইচ রিলেটস টু ইচ আদার, যেটা একে অপরের সাথে সংযুক্ত। যে আপনি যদি এই বাক্যটাকে এখান থেকে বাদ দেন তাহলে অর্থ পূর্ণাঙ্গ হবে না। সুতরাং মনে রাখবেন কানেক্টরস হচ্ছে দুই বা ততোধিক ওয়ার্ড, শব্দ সমষ্টি অথবা বাক্যকে সংযুক্ত করার জন্য ব্যবহার করা হয়। আর কনজাংশন নাউন থেকে নাউন, আলাদা আলাদা বাক্য দুইটাকে সংযুক্ত করার জন্য ব্যবহার করা হবে।
ওকে, আমরা এগুলো বুঝলাম, কনজাংশন কোনটা, কানেক্টরস কোনটা, এগুলো প্রায় সেম মিনিংস, বা ডিফারেন্ট হচ্ছে নাউন টু নাউন, আলাদা বাক্য যেটা স্বাধীনভাবে অর্থ প্রকাশ করে সেগুলো। আর কনজাংশন কানেক্টরস হচ্ছে আপনার দুই বা ততোধিক শব্দকে অথবা শব্দ সমষ্টিকে অথবা বাক্যগুলোকে একত্রিত করা, যেগুলো একটা ছাড়া আরেকটা অর্থহীন হয়ে যাবে অথবা অর্থটা পূর্ণাঙ্গভাবে প্রকাশ করবে না। ওকে, আজকে আমরা এখানে আপনাদেরকে কানেক্টরস দেখাবো এবং সেটা ফুলি বাংলাতে কিভাবে করবেন, এবং বইয়ের গণ্ডি থেকে বের করে আনবো আমি আপনাদেরকে। আপনাদের নিজস্ব সেন্স ইউজ করে বুঝতে পারবেন যে আসলে বাংলা থেকে ইংরেজি যদি আমরা শিখতে চাই তাহলে আগে প্রত্যেকটা বাক্যকে বাংলা থেকে ইংরেজি করতে হবে। এরপর আপনি অর্থ বুঝে যেখানে ড্যাশ থাকবে সেখানে কি ব্যবহার করলে আপনার অর্থটা ঠিক হবে সেটা আপনাকে বুঝে বসাতে হবে। এবং মনে রাখবেন, আনসারে যেটা দেওয়া আছে শুধু এটাই না, এই অর্থে আর অন্যান্য শব্দগুলো থাকলে আপনারা ব্যবহার করতে পারবেন, যাতে করে আপনারা একটা উত্তর যেটা বইয়ে দেওয়া আছে সেটাকেই আনসার মনে না করেন। এরকম অর্থের সাথে যদি মিল থাকে তাহলে অন্য কানেক্টরসগুলো ইউজ করতে পারবেন। সো গাইস, লেটস গেট স্টার্টেড। আমরা প্রথম বাংলাতে করি। ট্রিজ আর এ ভাইটাল পার্ট অফ আওয়ার এনভায়রনমেন্ট। গাছ হচ্ছে, একটু লক্ষ্য করবেন, গাছ হচ্ছে একটা ভাইটাল পার্ট, একটা গুরুত্বপূর্ণ অংশ অফ আওয়ার এনভায়রনমেন্ট, আমাদের পরিবেশের। এটা আমরা প্রত্যেকেই জানি। ড্যাশ দে বিয়ার এ গ্রেট ইম্পর্টেন্স। এখন আপনি এখানে কি বাংলাতে বললে দে বিয়ার, তারা বহন করে, এ গ্রেট ইম্পর্টেন্স, একটা বিরাট তাৎপর্য, অন দ্য ক্লাইমেট, জলবায়ুর উপর। তাহলে এখানে আপনি ব্যবহার করতে পারবেন আসলেই, প্রকৃতপক্ষে দে বিয়ার, গাছগুলো বহন করে এ গ্রেট ইম্পর্টেন্স। তাহলে আমরা যদি প্রকৃতপক্ষে অথবা আসলে দেখি তাহলে এর অর্থ হচ্ছে ইনফ্যাক্ট। এখন আপনি আনসারে দেখলেন এটা ইনফ্যাক্ট আছে। এখন ইনফ্যাক্ট অর্থ কি? রিয়েলি, প্রকৃতপক্ষে, আসলেই। তাহলে আমরা এখন আপনাকে এখানে ইনফ্যাক্টের পরিবর্তে আর কি কি বাংলাতে মিলে সেটা আমি আপনাদেরকে দেখাবো। যেমন এইখানে দেখেন লেখা আছে ইনফ্যাক্ট। ইনফ্যাক্ট অর্থ কি? আসলেই। এখন আমি কি শুধু ইনফ্যাক্ট বসালে হবে? না, এখানে দেখেন আরও অর্থ দিয়ে দিছি আমি, আপনারা এখান থেকে দেখে প্র্যাকটিস করেন। দেখেন, আসলেই যদি বলি তাহলে ইনফ্যাক্টও ব্যবহার করা যাবে, ইন ট্রুথ ব্যবহার করা যাবে, ম্যাটেরিয়ালি ব্যবহার করা যাবে। বাস্তবিকই, ইনফ্যাক্ট, রিয়েলি, তাহলে রিয়েলি ইউজ করতে পারবেন, ইনফ্যাক্ট ইউজ করতে পারবেন। এরপর দেখেন ম্যাটেরিয়ালি ইউজ করতে পারবেন, এরপর রিয়েল ইউজ করতে পারবেন, এরপর অ্যাকচুয়ালি ইউজ করতে পারবেন, এরপর ট্রুলি ইউজ করতে পারবেন। কারণ ট্রুলি অর্থ কি? প্রকৃত বাস্তবে গাছগুলো অনেক তাৎপর্যপূর্ণ বহন করে। অ্যাকচুয়ালি, প্রকৃতপক্ষে, এটাও ব্যবহার করতে পারবেন। রিয়েলি, আসলেই, সত্যি গাছগুলো আমাদের জলবায়ুর উপর গুরুত্বপূর্ণ তাৎপর্য রাখে। সো এইটা আপনারা দেখলেন। তাহলে একটা জিনিস বোঝার চেষ্টা করেন, কানেক্টরস ব্যবহার করার জন্য নির্দিষ্ট আনসার শিট মুখস্থ করার দরকার নাই, আপনারা বাংলা মেলানোর চেষ্টা করবেন। সেটা একদিনে আপনার বাংলা থেকে ইংরেজি অথবা ইংরেজি থেকে বাংলা করতে, যাতে সাথে সাথে অর্থগুলো বোঝা যায়। সেই জন্য আপনি তাড়াতাড়ি বোঝার জন্য বেশি বেশি রিডিং পড়বেন এবং সেগুলোকে বাংলা করবেন। তাহলে আস্তে আস্তে দেখবেন আপনার এই অভ্যাসটা গড়ে উঠবে। ওকে, নেক্সট আমরা ফিরে যাই আবার। তাহলে আমরা বুঝতে পারলাম এখানে রিয়েলি ব্যবহার করতে পারবো, সত্যিই, অথবা ট্রুলি, সত্যিকার অর্থে, অথবা অ্যাকচুয়ালি, প্রকৃতপক্ষে। এখন এগুলোর থেকে আপনার যেটাই অর্থের সাথে ম্যাচ করতেছে দেখেন, ইনফ্যাক্ট আসলেই, রিয়েলি আসলেই, ট্রুলি সত্যিকারভাবেই, অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে, দে বিয়ার এ গ্রেট ইম্পর্টেন্স, এগুলো তাৎপর্য রাখে অন দ্য ক্লাইমেট, জলবায়ুর উপর। এরপর লেখা আছে দেখেন, ড্যাশ উই আর নট কেয়ারফুল, কিন্তু আমরা সচেতন না। এখন আমি এখানে বললাম কিন্তু আমরা সচেতন না। তাহলে দেখেন এই বাট যদি আমরা সমার্থক শব্দগুলো খুঁজি যে এই বাটের পরিবর্তে আর কি কি বললে এখানে মিলবে। সো একবার দেখেন আমি এখানে লিখতেছি আবার আগের মতো, বাট অর্থ কি? কিন্তু। তাহলে আপনি যদি বলেন যে কিন্তু আমরা সতর্ক না, তাহলে হবে তবে। বাট ব্যবহার করতে পারবেন, হাউএভার ব্যবহার করতে পারবেন, স্টিল ব্যবহার করতে পারবেন, নেভারদিলেস ব্যবহার করতে পারবেন,
প্রত্যেকটার অর্থ একই, সুতরাং আপনারা ইচ্ছা করলে নেভারদিলেস, স্টিল, হাউএভার এগুলো ইউজ করতে পারবেন। তাহলে আমরা এখানে আর কি কি ইউজ করতে পারতেছি? নেভারদিলেস, যার অর্থ প্রায় একই বহন করে। স্টিল, এখন পর্যন্ত, অথবা আপনি এখানে ইচ্ছা করলে ইয়েট, এখনও আমরা কি না সতর্ক না, উই আর নট কেয়ারফুল। তাহলে ড্যাশ, উই আর নট কেয়ারফুল, আপনি ইচ্ছা করলে কিন্তু আমরা সতর্ক না। নেভারদিলেস, তথাপি আমরা সতর্ক না। স্টিল, এখন পর্যন্ত আমরা সতর্ক না। ইয়েট, এখনও উই আর নট কেয়ারফুল অ্যাবাউট দেম। তাহলে এখানে আমরা এই চারটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। সুতরাং আপনি যদি অর্থের সাথে ম্যাচ করতে পারেন তাহলেই হলো, কারণ আপনাকে অর্থ না বুঝে কানেক্টরস ব্যবহার করতে পারবেন না। আই ডোন্ট থিঙ্ক সো। অনেক স্যার দেখছি বিভিন্ন রুল দেখা, বাট প্র্যাকটিক্যালি এখন আপনি মনে করতে পারেন আমি কি একটা দিয়ে সবগুলো বুঝাইতেছি? না, আমি জাস্ট ট্রাইং টু ইন্সপায়ার ইউ। আমি আপনাদেরকে এইটা বোঝানোর চেষ্টা করতেছি, উৎসাহিত করার চেষ্টা করতেছি যে আপনারা ইচ্ছা করলে এটা অর্থের সাথে মিল করেও গ্রামার ছাড়া অ্যান্সার করতে পারবেন। ওকে, আমরা পরবর্তীটা যাই। ড্যাশ উই ডেস্ট্রয় ট্রিস। তাহলে আমরা সতর্ক না, বরঞ্চ আমরা কি করি? উই ডেস্ট্রয় ট্রিস, আমরা গাছ কি করি? আমরা গাছ ধ্বংস করি। তাহলে আমরা দেখেন এই জায়গাটাতে আপনাদেরকে দেখাবো যে বরং অর্থ কি? রেদার। তাহলে রেদার অর্থ কি? বরং। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই রেদারের পরিবর্তে আর কি কি ইচ্ছা করলে, যে বরং আমরা ধ্বংস করতেছি, এটার সাথে আর কি কি বললে মিলে, দেখেন আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দেব। এতে পাশাপাশি আপনারা বিভিন্ন অর্থগুলো দেখতে পারবেন। তাহলে আমরা রেদার, যেগুলো আমরা পরিচিত ব্যবহার করা যাবে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। ইচ্ছা করলে আপনি রেদার আমরা ইউজ করছি। বরঞ্চ, রেদার, নিঃসন্দেহে আমরা কি করতেছি? ধ্বংস করতেছি। উইদাউট ডাউট এটা ইউজ করতে পারবেন। সার্টেনলি, এটাও আপনারা ইচ্ছা করলে ইউজ করতে পারবেন। ওকে, তাহলে আমরা দেখি যে আমরা পরবর্তীটাতে যাই। আমরা বরঞ্চ কি করতেছি? একাধারে গাছ ধ্বংস করে ফেলতেছি। পরবর্তীতে যান। ড্যাশ ওয়ান ডে দ্য কান্ট্রি উইল বিয়ার দ্য কনসিকুয়েন্স অফ গ্রিন হাউস ইফেক্ট। তাহলে আমরা যদি গাছ ধ্বংস করে ফেলি এর ফলশ্রুতিতে, তাহলে আমরা ব্যবহার করতে পারবো এখানে অ্যাজ এ রেজাল্ট, অথবা ব্যবহার করতে পারবো কনসিকুয়েন্টলি, ফলশ্রুতিতে। তাহলে দেখি আমরা অ্যাজ এ রেজাল্টের কি কি সমার্থক শব্দ আছে। কোন অ্যাজ এ রেজাল্ট দিলাম, দেখেন এইটার সমার্থক আর কি কি আছে এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। অ্যাজ এ রেজাল্ট অর্থ হচ্ছে ফলে। আমরা আরেকটা বলছিলাম ফলশ্রুতিতে, কনসিকুয়েন্টলি। কনসিকুয়েন্টলি, ফলশ্রুতিতে, অতএব। তাহলে আপনার ইচ্ছা করলে দেয়ারফর ব্যবহার করতে পারবেন। তাহলে এখানে যদি আমরা দেয়ারফর ইউজ করি তাহলে হবে, আপনার কনফিউশনের কোনো কারণ নাই যদি অর্থের সাথে ম্যাচ করে। তাহলে আমরা এই দুইটা জিনিস বেশি যেগুলো ইউজ করবো, আপনারা মিনিমাম দুইটা করে আপনাদেরকে দিয়ে দিব, বাকিগুলা শুধু জেনে রাখেন এগুলোর অর্থ, পাশাপাশি অর্থ এগুলো হয়। তাহলে অ্যাজ এ রেজাল্ট ফলে, কনসিকুয়েন্টলি ফলশ্রুতিতে, ওয়ান ডে দ্য কান্ট্রি একদিন আমাদের দেশ, উইল বিয়ার বহন করবে, দ্য কনসিকুয়েন্স অফ গ্রিন হাউস ইফেক্ট। কনসিকুয়েন্স হচ্ছে ফলাফল অফ গ্রিন হাউস ইফেক্ট, গ্রিন হাউস ইফেক্টের ফলাফল বহন করবে। ড্যাশ আওয়ার্স ইজ অ্যান এগ্রিকালচারাল কান্ট্রি। যেহেতু আমাদের এটা হচ্ছে একটা কৃষিভিত্তিক দেশ, তাহলে যেহেতু ইংরেজি কি? অ্যাজ,
তাহলে আমরা দেখব এজের পরিবর্তে আমরা আর কি কি পাশাপাশি শব্দ আছে সেই অর্থগুলো দেখে নেবেন আপনারা, প্রয়োজনে ভিডিওটা পোস্ট করে নেবেন। তাহলে আমি দেখব এখানে এজ অর্থ কি, যেমন, যেহেতু, তাহলে হিসেবে। তাহলে এর মতো দেখেন লাইক দিতে পারবেন। তাহলে এই পাশাপাশি অর্থগুলো আপনারা দেখে নেবেন যে এজের সমার্থক আর কি কি হতে পারে। হোয়ার এজ দিতে পারবেন, বিকজ দিতে পারবেন। এর পরবর্তীতে যান, যেহেতু আমাদের একটা দেশ, হোয়ার এজ আওয়ার্স ইজ এন এগ্রিকালচারাল কান্ট্রি, এটা ব্যবহার করতে পারবেন। এরপর দেখেন লেখা আছে আমাদের ইকোনমি, আওয়ার ইকোনমি ডিপেন্ডস অন ইট, আমাদের অর্থনীতি এটার উপর নির্ভর করে। ড্যাশ ট্রিজ কিপ দ্য সয়েল স্ট্রং। তাহলে এখন সুবিধাগুলো বলতেছে যে আরও কী কী ব্যবহার করতে পারবেন। তাহলে আপনার ইচ্ছা করলে হাওয়েভার, মোরেভার, অধিকন্তু, তাছাড়া, অথবা আপনি বলতে পারবেন তাছাড়া গাছ কিপ দ্য সয়েল স্ট্রং। তাছাড়া, তাহলে তাছাড়া ইংরেজি কি আমরা জানি, ব্যবহার করব বি সাইডস। তাহলে এখন দেখব বি সাইডসের পাশাপাশি আপনি আর কি ব্যবহার করতে পারবেন। আপনার পাশাপাশি অর্থগুলো দেখবেন, তাহলে অনেক উপকার হবে। এই অর্থগুলো জানা থাকলে অনেক ক্ষেত্রেই আপনারা, কারণ কমনের চিন্তা করে আপনারা ক্লাসে যাবেন না। তাহলে অ্যাকসেপ্ট ব্যবহার করতে পারবেন, বিসাইডস ব্যবহার করতে পারবেন, ইন এডিশন ব্যবহার করতে পারবেন, মোরেভার ব্যবহার করতে পারবেন, ওভার অ্যান্ড অ্যাবোভ ব্যবহার করতে পারবেন। তাহলে আমরা এইটা অন্তত বুঝতে পারতেছি একটার পরিবর্তে আপনি অনেকগুলোই ইউজ করতে পারবেন যেগুলো অর্থের সাথে ম্যাচ রাখে। এখন বাংলাতে মিলান, তাছাড়া ট্রিজ, তাছাড়া গাছ কিপ দ্য সয়েল। আগে দেখেন গাছ, আমাদের কৃষিপ্রধান দেশ, আমাদের দেশ অর্থনৈতিক এটার উপর ডিপেন্ড করে। এখন তাছাড়া ট্রিজ, তাছাড়া গাছ কিপ দ্য সয়েল স্ট্রং। গাছ কী করে, কিপ রাখে, দ্য সয়েল স্ট্রং মাটিকে শক্ত রাখে। ড্যাশ ট্রিজ প্লে এ ভাইটাল রোল অন আওয়ার ক্লাইমেট। তাহলে আপনি এখানে বলতে পারবেন তাই, তাই ইংরেজি কি, সো, অথবা ব্যবহার করতে পারবেন দেয়ারফর। দেয়ারফর তো কি, সেই জন্যে। তাহলে আমরা এখানে দুইটা ব্যবহার করলাম, সো অর্থ হচ্ছে তাই, অথবা দেয়ারফর সেই জন্যে। ট্রিজ প্লে এ ভাইটাল রোল অন আওয়ার ক্লাইমেট। এখন আমি দেখব দেয়ারফর এর সমার্থক শব্দগুলো আপনাদেরকে দেখিয়ে দিতেছি। পাশাপাশি ওয়ার্ডগুলো দেখে রাখবেন, কারণ চোখের দেখাতে মনে রাখবেন খুব বেশি মনে থাকে। আমরা মুখস্থ করে আসছে, আমাদের মোস্ট অফ দ্য জিনিসগুলো আমরা কিন্তু চোখ দিয়েই মুখস্থ করি। দেখবেন চোখ দিয়ে যেটা মনে রাখবেন সেটা কখনো বলবেন না। তাহলে দেখেন দেয়ারফর এর কাছাকাছি যেগুলো আছে আমি এগুলো বলবো। হ্যান্স, তথাপি, কনসিকুয়েন্টলি, এটা ইউজ করতে পারবেন। আর কি ব্যবহার করতে পারবেন যেগুলো কাছে, এই জন্যে, দেয়ারফর, সেই জন্যে, দেয়ারফর, থ্যাঙ্কস, এটা থ্যাঙ্কস ইউজ করতে পারবেন। কনসিকুয়েন্টলি, কনসিকুয়েন্টলি ব্যবহার করতে পারবেন, অথবা সো, এই দুইটা থেকে একটা ব্যবহার করবেন। সো দেয়ারফর এটা সবচেয়ে বেশি মিলে, এই জন্য আমি এই দুইটা লিখছি। ড্যাশ ট্রিজ কিপ দ্য সয়েল, এটা পড়ছে ড্যাশ ট্রিজ সেভ আস। তাছাড়া ট্রিজ কিপ দ্য সয়েল স্ট্রং, এটা করছি আমরা। সেই জন্য ইংরেজি কি, দ্যাট ইজ ওয়াই, অথবা দেয়ারফর। আমরা এটা হয়তো আগে ব্যবহার করছিলাম, লেখা আছে আমি ব্যবহার করে দিলাম। এরপরে আপনারা এখানে দেখেন লেখা আছে ড্যাশ ট্রিজ সেভ আস ফ্রম ফ্লাড। এখন এই ক্ষেত্রে আবার, আরও, এই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো অ্যাগেইন, আবার। ট্রিজ সেভ আস ফ্রম ফ্লাড। তাহলে আমরা দেখবো অ্যাগেইন যদি আমরা সমার্থক শব্দ খুঁজি আর কি কি ব্যবহার করার মতো অবস্থান থাকে। দেখেন আমি এখানে লিখলাম অ্যাগেইন। তাহলে দেখেন আবার, ওয়ান্স অ্যাগেইন, পুনর্বার, অ্যাগেইন, অ্যাফ্রেশ, পক্ষান্তরে, ওয়্যার, অধিকন্তু, অলসো, মোরেভার, বিসাইডস,
এগুলো ইউজ করতে পারবেন। এরপর যাই, ট্রি সেভ আস ফ্রম ফ্লাড, গাছ আমাদেরকে বন্যা থেকে রক্ষা করে, ড্যাশ মেনি আদার ন্যাচারাল ক্যালামিটি। তাহলে কি বললে মিলে এখানে দেখেন, গাছ আমাদেরকে রক্ষা করে ফ্রম ফ্লাড, বন্যা থেকে। এখন আমি যদি এখানে এবং বাংলাতে বলি তাহলে মিলে এবং মেনি আদার ন্যাচারাল ক্যালামিটিস। তাহলে দেখেন অ্যান্ড, এবং আপনারা এখানে বসাতে পারবেন অ্যাজ ওয়েল অ্যাজ মেনি আদার ন্যাচারাল ক্যালামিটিস, এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ থেকেও রক্ষা করে। তাহলে আরেকবার আপনারা বাংলাতে এটা এখন মিলান। ট্রিজ আর এ ভাইটাল পার্ট অফ আওয়ার এনভায়রনমেন্ট, গাছ হচ্ছে একটা গুরুত্বপূর্ণ অংশ অফ আওয়ার এনভায়রনমেন্ট, আমাদের পরিবেশের। ড্যাশ দে বিয়ার এ গ্রেট ইম্পর্টেন্স অন দ্য ক্লাইমেট, তাছাড়া দে বিয়ার, অথবা প্রকৃতপক্ষে বলতে পারবেন, অ্যাকচুয়ালি বলতে পারবেন, ট্রুলি সত্যিকার অর্থে ব্যবহার করতে পারবেন, রিয়েলি ইনফ্যাক্ট, এই চারটা থেকে যে কোনো একটা আপনি ইউজ করতে পারবেন ইচ্ছা করলে। এরপর দেখেন ড্যাশ উই আর নট কেয়ারফুল, তাহলে প্রকৃতপক্ষে গাছ আমাদের অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা, তাহলে কিন্তু পরিবর্তে আপনার বাট, নেভার দিলেস, স্টিল, ইয়েট, এখনও উই আর নট কেয়ারফুল, আমরা সতর্ক না, অ্যাবাউট দেম, এখানে অর্থ মিলিয়ে নেবেন। বরং উই ডেস্ট্রয় ট্রিজ, বরঞ্চ আমরা কি করি, উই ডেস্ট্রয় ট্রিজ, গাছগুলোকে ধ্বংস করি, অ্যাট র্যান্ডম, অনিয়মিতভাবে অথবা একাধারে। ফলশ্রুতিতে এটা কনসিকুয়েন্টলিও দিতে পারবেন, অ্যাজ এ রেজাল্টও বসাতে পারবেন। ওয়ান ডে দ্য কান্ট্রি উইল বিয়ার দ্য কনসিকুয়েন্স অফ গ্রিন হাউস ইফেক্ট, ফলশ্রুতিতে যদি আমরা গাছ কেটে ফেলি তাহলে একসময় আমাদের গ্রিন হাউস ইফেক্টের প্রতিক্রিয়া আসবে। ড্যাশ আওয়ার সিজন এগ্রিকালচারাল কান্ট্রি, যেহেতু আমাদের দেশ কৃষিপ্রধান দেশ, আওয়ার ইকোনমি, আমাদের ইকোনমি ডিপেন্ডস, নির্ভর করে অন ইট, এটার উপর। এরপর আবার আছে ট্রিজ কিপ দ্য সয়েল স্ট্রং, আগে আপনার গাছের বিভিন্ন গুরুত্ব দিয়েছেন, আবার বলতে পারবেন তাছাড়া, তাছাড়া ইংরেজি হচ্ছে বিসাইডস, ট্রিজ কিপ দ্য সয়েল স্ট্রং, তাছাড়া গাছ আমাদের কি করে, আরও মাটিকে শক্ত করে। ড্যাশ ট্রিজ প্লে এ ভাইটাল রুল, তাই অথবা সেই জন্যে ট্রিজ প্লে এ ভাইটাল রুল, একটা গুরুত্বপূর্ণ অবদান রাখে অন আওয়ার ক্লাইমেট, আমাদের জলবায়ুর উপর। ড্যাশ ট্রিজ কিপ দ্য সয়েল, তাছাড়া ট্রিজ কিপ দ্য সয়েল স্ট্রং, হয়তো আমি এটা দুইবার লিখে ফেলছি, আপনারা দেখে নেবেন। ড্যাশ ট্রিজ সেভ আস ফ্রম ফ্লাড, এবং ট্রিজ, তাছাড়া এখানে আবার একবার তাছাড়া দিয়েছি, এই জন্য আমরা লিখছি আবার ট্রিজ সেভ আস ফ্রম ফ্লাড। যদি একটা ক্ষেত্রে পজিটিভ কথাগুলো বারবার এটার গুরুত্ব বলতে থাকেন, তখন একবার বিসাইডস বলবেন, একবার দেয়ারফর বলবেন, আর একবার সো বলবেন, এরকম অর্থ মিলিয়ে দেখবেন, যেটা দিয়ে মিলে সেটা আপনারা বসিয়ে দিতে পারবেন। তাহলে ট্রিজ সেভ আস ফ্রম ফ্লাড, গাছ আমাদেরকে বন্যা থেকে রক্ষা করে, অ্যান্ড এবং মেনি আদার ন্যাচারাল ক্যালামিটিস, এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে, অ্যান্ডও বসাতে পারবেন, অ্যাজ ওয়েল এজও ব্যবহার করতে পারবেন। সো গাইস, আপনারা এভাবে বিভিন্ন ওয়ার্ডগুলো আমার 5-6টা ভিডিও দেখতে থাকেন, আমি প্র্যাকটিক্যালি প্রত্যেকটাকে আপনাদেরকে এভাবে তৈরি করে দেবো। সো গাইস, যদি ভালো লাগে তাহলে আমি ওয়াদুদ আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন, ফেসবুকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনার কোনো পেজ থাকলে সেখানে একটু আমার জন্য কষ্ট করে শেয়ার করে দিবেন। আর আপনারা যদি, যারা পরীক্ষার্থী আছেন, তারা যদি শেয়ার করেন এবং এটাতে যদি আমি দেখি আপনাদের রেসপন্স ভালো, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে আরও এরকম কানেক্টরসের ভিডিও দেব, যেগুলো ইম্পর্টেন্ট। এরকমও হইতে পারে যে আপনি এটা ইন ফিউচার এক্সাম হলে গিয়ে কমন পাবেন। সো গাইস, প্র্যাকটিস করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমি আপনাদের জন্য ভালো ভিডিও তৈরি করতে পারি। সো আজকের জন্য ভালো থাকবেন। ভিডিওটা কেমন হলো, এভাবে যদি দেই ভালো হবে কি না, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। And until then, be well and have a next time for next, and wait for the next video.